নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ফ্রেশ ব্লগে। আগের ব্লগে অর্থাৎ পার্ট 2তে তোমরা দেখেছিলে এনজিপি থেকে সোনাদার ফুরসাদ হোমস্টেতে আসার সময় আমার ক্যামেরায় ক্যামেরাবন্দি মুহূর্তগুলো। আজ তোমরা এই ব্লগে অর্থাৎ পার্ট 3তে দেখতে চলেছ হোমস্টেতে পৌঁছে আমরা কিভাবে সময় কাটালাম, কি খেলাম, রাতে কি করলাম তার অংশটা। বেশি বকবক না করে তাহলে শুরু করা যাক আজকের ব্লগটা। আর তার আগে আমি বুদ্ধ আর তোমরা দেখছো ইচ্ছে উড়ান। হয়তো এইভাবেই ব্লগ করতে করতে বদলে যাবে এই পৃথিবীটা। এটা হলো সেই আমাদের সোনাদার ফুরসাদ ফার্মস্টে। এটা হলো আমাদের ঘর, যেটা আমরা বুক করেছিলাম। তার মধ্যে একটা ঘর হলো এটা। দেখুন ঘরের ভেতরটা। ঘরে দুটো বড় বড়, মোটামুটি খারাপ না, খুব ছোটও বলবো না আবার খুব বড়ও বলবো না, দুটো বেড ছিল। এটা হলো বাথরুম। বাথরুমে গিজার, বেসিন সবই কাজ করছিল এবং ঠিকঠাক ছিল। বাথরুম আর ঘর দুটোই খুব পরিষ্কার ছিল। গিজার থাকলেও কি হবে, তাও না জলে হাত দেওয়া যাচ্ছিল না, এতটাই ওখানে ঠান্ডা ছিল। এরকম পাশেও আর একটা ঘর ছিল। দেখুন এখানে মূলো, আলু গাছ লাগিয়েছে। আর সত্যি আলুগুলো, এখানকার আলুগুলো সত্যি লালচে ধরনের। আপনারা কোনো সময় লালচে ধরনের আলু দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখানে সবাই বসে ল্যাদ খাচ্ছিল দেখুন। আর আমি আমার যা কাজ, এই ভিডিও করছিলাম। চারিদিকটা যেন ঘন কুয়াশার মধ্যে ঢাকা ছিল। ওপর থেকে নিচে কোনো কিছুই দেখা যাচ্ছিল না। এখানে সবাই নিজেরাই সবজি চাষ করে, জানেন তো, আর সেটাই খায়। এরা খুব কম না বাজারে যায়। পাহাড়ের শেষ প্রান্তে বসার জায়গাটা ছিল স্বপ্নের মতো। প্রাকৃতিক সৌন্দর্য মনমুগ্ধ করে তুলেছিল। আর এটা হলো এদের পুরো ডিটেলস। আপনারা আসতে চাইলে এই এখানে যে নম্বরটা দেয়া আছে সেটাই হোয়াটসঅ্যাপ করবেন বা সাইটটা ভিজিট করে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের আরও দুটো রুম এখানে ছিল। এই যেটা দেখতে পাচ্ছেন, এখানে দুটো রুম ছিল, একটা দোতলায় ছিল, একটা নিচে ছিল। আর পাশে দেখুন আরো রুম তৈরি হচ্ছে, এতটাই ডিমান্ড এদের। আমাদের মোট 4টে ঘর নেওয়া হয়েছিল। ঘরগুলোর ভাড়া পড়েছিল খাওয়া দাওয়া দিয়ে 1300 টাকা করে এক একজনে।
যেতে একটু এগিয়ে যে দেবার সাথে দেখা হয়ে গেল। দেবা ডেসক্রাইব করছে জায়গাটা। শুধু শোনা গেল না, যেহেতু অনেক দূরে ছিল, আমার ক্যামেরায় ওর কথাগুলো ক্যামেরা বন্দি হয়নি। যাই হোক, অনেকটাই দেরি হয়ে গেছে, খিদেও পেয়েছে খুব। আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে খাওয়ার সময় দেখা হচ্ছে। তাহলে সাথে থাকুন। দুপুরের লাঞ্চ, आलू सब्जी, भात, मिक्स सब्जी और भात, अंडा करी है ना, पापड़ और चटनी है, दाल, चटनी हाँ सब गरम। हाँ अंदर ही है ना पानी। ডিম কারি, ডাল, मिक्स सब्जी, और भी है, इसमें आलू है और फूलगोभी। ठीक है, ठीक नहीं बताना पड़ता है ना। हाँ ठीक है। আমাদের দুপুরের খাবার আজকের ডাল, সবজি, পাঁপড় আর ডিম কারি। সবার প্রচণ্ড খিদে পেয়েছে, তাই সবাই বসে পড়েছে। খিদে পাইনি তাই জন্য খাবে না। আমারও খিদে পেয়েছে, আমি বসবো এক্ষুনি। কেমন হয়েছে রান্না বান্না? হ্যাঁ, খাওয়ার মতো, খাওয়ার মতো। দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা সবাই একটু বিশ্রাম নিয়ে আবার বেরিয়ে পড়লাম আশেপাশটা ঘুরে দেখতে। সবাই এতটাই ক্লান্ত ছিল যে তখন বেরোতে পারলো না অনেকেই। আমরা 6-7 জনেই বেরিয়ে পড়লাম আশেপাশটা ঘুরে দেখার জন্য। ওপর থেকে নিচের দিকটা দেখে বুঝতেই পারবেন কতটা উপরে আমরা ছিলাম। সিঁড়ি ভেঙে নিচের দিকে নামতে থাকলাম। আর দেখুন, আগে বলেছিলাম সবাই এখানে কিছু না কিছু চাষ করে, সেটাই দেখুন, এখানে আলু চাষ করছে। নিচে যেতে যেতে ঘনাদার সাথে দেখা হলো। কখন যেন উনি নিচে চলে এসছে, আমরা কেউ জানি না। দেখুন, চারিপাশটায় কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর লাগছিল। আমরা নিচে নেমে কোনো কিছুই খুঁজে পাচ্ছিলাম না কোথায় যাব। আশেপাশটা দেখতে দেখতে একটা রাস্তা দেখতে পেলাম নিচের দিকে নেমে যাচ্ছে, সেই দিকেই চললাম আমরা।
যেতে যেতেই চোখে পড়ল গাছে ডাস্টবিন লাগানো। এতটাই পরিষ্কার হয়তো এই ডাস্টবিনগুলোর জন্যই। ঘাসের উপর শিশিরগুলো দেখে বরফের মতো লাগছে। সিঁড়ি দিয়ে নামতে ভালোই লাগছিল, কিন্তু উপরে উঠতে গিয়ে খুব কষ্ট হয়েছিল। আসলে মানুষকে অভ্যাসের দাস হয়তো এই কারণেই বলে। জলের আওয়াজ শুনতে পেরে আমরা ভাবলাম হয়তো ঝর্ণা দেখতে পাবো, কিন্তু সেটা ছিল একটা নালা। আমাদের কপাল খারাপ, তাই আমরা চলে আসলাম সেখান থেকে। এবার আমরা এসে পৌঁছালাম ফরেস্টে। এখান থেকে পারমিশন করিয়ে তারপর ফরেস্টে ঢুকতে হয়, কিন্তু কোনো ব্যক্তি না থাকার জন্য আমরা ঢুকে গেছিলাম। আর পারমিশন যে করাতে হয় সেটা প্রথমে আমরা জানতামও না, আমরা পরে জেনেছিলাম। দেখুন দুদিকে দুটো রাস্তা কেমন ভাবে চলে গেছে। ডান দিকের রাস্তাটা যেটা নিচের দিকে নামছে ওটা কোথায় যাচ্ছে বলতে পারবো না। আপনাদের যদি জানা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বাঁ দিকের রাস্তাটা চলে গেছে চটকপুরের দিকে। জানেন তো চটকপুরে আমরা যেদিন গেছিলাম তার 2-4 দিন আগে বরফ পড়েছিল। আর আমরা যেখানে ছিলাম সেখান থেকে চটকপুরের দূরত্ব ছিল 5 থেকে 6 কিলোমিটার। আমরা চটকপুরের দিকে অনেকটাই ভেতরে এগিয়ে গেছিলাম, কিন্তু আর হাঁটা যাচ্ছিল না বলে আবার ব্যাক করেছি। আমাদের চটকপুরেই যাওয়ার কথা ছিল, কিন্তু হোটেল না পাওয়ার দরুন আমরা এখানেই থেকে গেছিলাম। দেখুন গাছের পাতায় কেমন যেন বরফের আকারে জলের কণাগুলো ঝুলে আছে, কত সুন্দর লাগছে দেখুন। এইভাবে ঘুরতে ঘুরতে
অনেকটাই সন্ধে গড়িয়ে গেল। তাই আমরা আর বেশি দেরি না করে আমাদের হোটেলের উদ্দেশ্যে চলে আসলাম। তাহলে আবার দেখা হবে সেই বনফায়ারের সময়। তাহলে সঙ্গে থাকুন। রাতের বারবিকিউ বনফায়ার হচ্ছে। হ্যালো ফ্রেন্ড, আমাদের রাতের ডিনার ফুচরাতে चिकन करी। ठंडा हो जाएगा तो दिक्कत होगा। आलू का सब्जी, रोटी आ गया। आपका नाम क्या है? मेरा नाम जोजो जो है। एनजीपी से आने के लिए क्या करना पड़ेगा? एनजीबी आपको सुना था गाड़ी पकड़ना होगा। ये ड्राइवर को बोलना, रिजर्व कर रहे थे, ड्राइवर को बोलना पड़ेगा कि एक जगह थी सुना था बोल के। इस गांव का नाम 12 माइल है, 12 माइल पारमीन। और हम लोगों का ये होम स्टे का नाम फुर्सत फार्म स्टे है। गूगल पे भी देख सकते हैं, एयरबीएनबी भी देख सकते हैं। मेरा कांटेक्ट नंबर वगैरह मिल जाएगा, आप हम सब कुछ शेयर कर देंगे। कांटेक्ट नंबर बोल दो। कांटेक्ट नंबर तो मेरा है ना, गूगल पे है। गूगल पे बोले ऑन में। आपका होम स्टे का नंबर? होम स्टे का नंबर है था। हाँ, वेबसाइट का नाम बताइए। फुर्सत फार्म स्टे। फुर्सत फार्म स्टे। फुर्सत फार्म स्टे करके है मेरा वेबसाइट का नाम। ठीक है, ये आपका ही है? हाँ मेरा ही है, मेरा ये आपका। मैं यहाँ से साइकिलिंग कराता हूँ, ट्रैकिंग कराता हूँ ना, आपका संतकपुर का ट्रिप कराता हूँ। दार्जिलिंग में कहीं भी होटल है, हम दार्जिलिंग पे वो टूरिज्म वो चलाते हैं, एसोसिएशन चलाते हैं। वाह, बहुत अच्छे। ठीक है अब हो गया, थैंक यू। हाँ, मेरा दादा का यूट्यूब चैनल है जो मेरा वीडियो बना रहा है, वो बहुत अच्छा दादा है।
उसके साथ मेरा बातचीत हो गया है। उसका चैनल को प्लीज़ काइंडली शेयर सब्सक्राइब एंड लाइक करना मत भूलिए। और आप भी खुश रहिए, हम भी खुश रहेंगे। ব্লগটা এখানেই শেষ করলাম। बाय बाय। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। ভিডিওর কোন জায়গাটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করনি ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অল করে দিও, যাতে তোমাদের আমার কোনো ব্লগ মিস না হয়ে যায়। আর যে সমস্ত বন্ধুরা আমায় অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার ফেসবুক আর ইনস্টাগ্রামের অ্যাপের লিংক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকেও আমায় ফলো করতে পারো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে। ততদিন তোমরা ভালো থেকো আর সুস্থ থাকো। বাই বাই।